नमस्कार शाड़ी कथा आरो एक बार स्वागत जानाई आमी स्वर्णाली तो हाजिर हो गेछि जानो तो आमी मने प्राणे विश्वास करी जे रंग आर मुडेर भेतर कोथाओ जेन एकटा भीषण जोगाजोग आछे माने एके अपरेर परिपूरक बोलते पारी कलरफुल रंग जेमन सबुज बोलो रेड बोलो मनटाके रंगीन करे देय आबार किछु रंग किन्तु सफिस्टिकेटेड क्लासी एइरकम एकटा लुक एने देय ठीक आज जो कलर थीमटा रही है मैनिक्विने से किन्तु तारी सिम्बल सेगुलो तो एक्सप्लेन करब किन्तु तार आगे तुम्हारा जो मिस्टी मिस्टी आबदार करेछो तार रिप्लाई करब कारण पुजो तो दौर गोड़ा ताई गिफ्ट आइटेम रिक्वेस्ट जो करेछो तार कलेक्शन दिए शुरू करब अनुशीला रिक्वेस्ट करेछे 1000 থেকে 1500 मध्य किछु गिफ्ट आइटेम अनुशीला तोमार जोन्नो जो फार्स्ट गिफ्ट आइटेमटा रयेछे ओटा किन्तु ओपारा सिल्कर मध्य रयेछे ओपारा सिल्कर एक सिल्क एक कटन और डिजाइनटा देखो सम्पूर्ण ओपारा सिल्के जे धरनेर डिजाइनर संगे तुम्हारा अभ्यस्त सेटाई बोथ साइड सिल्क हो गई सेटार प्राइस किन्तु 2200 থেকে 2500 चले जाए जेहेतु एटा एक सिल्क एक कटन ताई एटा किन्तु बजेट फ्रेंडलि माने तुमि जे रेंजे चेयेछो तार थेकेओ एकटु कम 980 আর তার উপর ডিসকাউন্ট বাঙালির দুর্গাপূজো আর বাংলার হ্যান্ডলুম একে অপরের পরিপূরকই বটে তার উপর এই যে দুটো কালার কন্ট্রাস্ট ব্রাইট গর্জিয়াস লুক তো দেয় সঙ্গে রয়েছে টেম্পলের ছোঁয়া রয়েছে ফ্লোরাল মোটিভ সেই ক্ষেত্রে কিন্তু মাল্টি কালারের ছোঁয়াও রয়েছে এটার বিশেষত্ব হলো আঁচলটা রয়েছে টারকয়েজ কালারে ফ্লোরাল মোটিভে আর যদি দেখো ব্লাউজটা ब्लाउजटाओ किन्तु सेम भावे डिजाइन करा रही है कलेक्शनटार प्राइस रही है 1300 कोशा सिल्कर कलेक्शन अफ व्हाइटर संगे ग्रेइश कलर टोने रही है एवं तार उपर रही है पूरो एंटिक गोल्डेड टच नीचे दिखे बॉर्डर लक्ष्य करो नॉर्मली कातान सिल्के धरनेर बॉर्डर करे थाकी सेई भावेई किन्तु एटाके हाइलाइट करा हुए चे एल शेपे एटा गेछे आँचले एवं आँचलटा पुरो टाइट कपर फिनिशे रयेछे लाइट वेट बडी हागिंग एई धरनेर कलेक्शन किन्तु आमादेर बाड़ी जे कोनो सिनियर पार्सनदेर खूब पछन्देर आर एई कम्फर्टेबल कलेक्शनटार प्राइस हलो आफ्टर डिसकाउंट 1530 आठखाड्डिर एई कलेक्शनटा लाइट वेट तो बटेई आर कलर कन्ट्रास्ट दुटो भीषण गर्जियास तार मध्ये गोटा गाए रयेछे पोलका फ्लोरल मोटिवे सेटाके डेकोरेट करा हुए थे ओपर दिकेर बॉर्डरटा एंटिक गोल्डेर होलेओ नीचे दिकेर बॉर्डरटा लक्ष्य करो हट पिंके रही है हट पिंके फ्लोरल मोटिवे चौड़ा बॉर्डर एल शेपे आँचले चले गेछे आर एइरकम एकटा लाइट वेट कलेक्शन आर तार संगे एकटा पाजाबी हबे ना एइरकम एकटा कलेक्शनेर संगे एकटा एई धरनेर पाजाबी हबे ना एई पाजाबीटार पुरो वन साइडटा देखो हाइलाइटेड रही है हाइलाइटेड रही है जो फैब्रिकटा दिए से प्योर कॉटन और तार उपर एम्बॉस करा रही है एर किन्तु हाथाते रही है काज और साइडटा किन्तु रही है आड़ीर वर्क लाइट वेट पाजाबीटा चूड़ी पा दिए सेट और दुटो कलेक्शन प्राइस हलो 1400 ईच और तार उपर डिसकाउंट एबारे रिक्वेस्ट करेछे शांतिका 3000 मध्य शिफन जरदोसिर कलेक्शन चेयेछे शांतिका तोमार जोन्नो प्रथम कलेक्शनटा किन्तु टायन डायर पर रयेछे पीच एंड येलोर एकटा दारुण किन्तु टायन डायर कलेक्शन जेटा पुरोटा मोती और ह्वाइट स्टोन दिए काज एर बॉर्डरटा लक्ष्य करो ये जायगाटा किन्तु पुरोटा जिरो साइज मोती और तार उपर किन्तु रयेछे सिकुएंस लाइट कलर আর আমার মনে হয় সকাল বেলায় পড়ার জন্য এটা একদম আইডিয়াল মহাষ্টমীর সকালে তোমার পরনে হোক এইরকম একটা কালেকশন যার প্রাইস 2500 তার উপর ডিসকাউন্ট হট পিঙ্ক কালারের শিফন আর তার উপর রয়েছে সিকোয়েন্সের কাজ দেখো ছোট ছোট সিকোয়েন্স দিয়ে পুরো শাড়িটাকে হাইলাইট করেছে যেটা একটা গ্লিটারি এফেক্ট দিচ্ছে এবার লক্ষ্য করো বর্ডারটা বর্ডারটা আলাদা করে অ্যারেঞ্জ করা বিডস দিয়ে বাঁধা একেবারে সিম্পল এলিগেন্ট এই কালেকশনটার সঙ্গে ব্লাউজটা কেমন লাগছে এইরকম একটা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলেই কিন্তু তবে এই শাড়িটার লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে গোল্ডেন কালারের এই ব্লাউজ পরবর্তীকালে বিভিন্ন শাড়ির সঙ্গে মিক্স এন্ড ম্যাচ করে পরতে পারবে শাড়িটার প্রাইস হলো 2550 আর ব্লাউজটার প্রাইস হলো 1600 তার উপর ডিসকাউন্ট এবার রিকোয়েস্ট করেছে সহেলি
5,000 থেকে 6,000 এর মধ্যে ওচেছে সাউথ সিল্ক আর কাতান সিল্ক আর সেই ক্ষেত্রেও মেনশন করে দিয়েছে দুটো কালার ইয়েলো রেড আর ব্ল্যাক রেড সহিলি তোমার জন্য প্রথমেই কি রয়েছে সাউথ সিল্কের কালেকশন ইয়েলো এন্ড রেড এর মধ্যে সলিড গোল্ডেন বর্ডার আর লাল রঙের পাইপিং পুরো শাড়িটাকে একটা ব্রেক দিয়েছে আঁচলটাও দেখো জমাট কাজে রয়েছে লালের ওপর গোল্ডেনের ছোঁয়া ইয়েলো লাল নিয়ে আলাদা করে কিছু বলার নেই ওই প্রথমে বলছিলাম না কিছু রং বেশ মনটাকে রঙিন করে দেয় টেস্টি মুডটাকে এনহ্যান্স করে এইটা কিন্তু সেই ধরনের কালার আর তার সঙ্গে এরম একটা ম্যাচিং পাঞ্জাবি পাঞ্জাবিটা লক্ষ্য করো জাস্ট লাইনের ওয়ার্কটা কিন্তু একদম ডিফারেন্ট ওয়ান সাইডটা আম কলকা ডিজাইন করে হাইলাইট করা ট্রেডিশনের ছোঁয়া রয়েছে আর এর হাতাতেও রয়েছে কাজ আর এইরকম একটা পাঞ্জাবি যেটা চুড়িপা দিয়ে সেট প্রাইস রয়েছে 1700 আর এই শাড়িটার প্রাইস 5300 তার উপর ডিসকাউন্ট শৈলি আমি জানি একটা দেখে তোমার মন ভরবে না তাই আরও একটা এরপর বিভিন্ন রঙের সমাহার রয়েছে কিন্তু তোমার প্রেফারেন্সের কালার দুটোই আছে ইয়েলো অ্যান্ড রেড আর গ্রিনটা অ্যাড অন হয়েছে পাটলিতে এই পাটলি থেকেই শুরু করলাম পাটলি পল্লু সাউথ সিল্কের এই কালেকশনটা বর্ডারটা লক্ষ্য করো রেড অ্যান্ড গোল্ডেনই রয়েছে আর তার উপর রয়েছে গ্রিনের ছোঁয়া গ্রিনের ছোঁয়াই কিন্তু পুরো শাড়িটাকে আরও বেশি ব্রাইট আর গর্জাস করে দিয়েছে তার সঙ্গে আঁচলটাও রয়েছে রেড অ্যান্ড গোল্ডেনে ব্লাউজ পিসটাও রয়েছে রেড অ্যান্ড গোল্ডেন এইরকম একটা লাইট ওয়েট সাউথ সিল্কের কালেকশন কি ফেস্টিভ মুডটা আরেকটু এনহ্যান্স করে না এর সঙ্গে লক্ষ্য করো আঁচলটাও রেড অ্যান্ড গোল্ডেনে রয়েছে সঙ্গে রয়েছে ব্লাউজ পিস আর এই কালেকশনটার প্রাইস রয়েছে 6650 তার উপর ডিসকাউন্ট সেমি কাতানের কালেকশন চেয়েছো আর ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন দেখো তো এটা কেমন লাগছে কালো লাল এমনিতে আমার ফেভারিট তাই আমি আলাদা করে কিচ্ছু বলবো না শুধু বলবো তুমি মন দিয়ে কালেকশনটা দেখো লাইট ওয়েটের এই কালেকশনটা কালো লালের যে দারুণ যুগলবন্দি আর তার সঙ্গে গোল্ডেনের টাচ লাল রঙের ব্লাউজ উফ আমার মনে হচ্ছে একটা ব্ল্যাক কালারের পাঞ্জাবি এর সঙ্গে ইন করাতে আমার শুধু মনে হচ্ছে এরকম একটা ব্ল্যাক কালারের পাঞ্জাবি এর সঙ্গে ইন করাতে দেখো তো কেমন লাগছে ব্ল্যাক কালারের সিল্কের পাঞ্জাবি এবং পুরোটাতেই রয়েছে ওয়ার্ক এবং তার সঙ্গে একটা কাঠ দানার এফেক্ট রয়েছে ব্ল্যাক কালারে যেটা পুরোটাকে একটা গ্লিটারি এফেক্ট দিচ্ছে এরম একটা পাঞ্জাবি সঙ্গে চুড়িপা দিয়ে সেট যার প্রাইস 3800 আর শাড়িটার প্রাইস রয়েছে 4000 তার উপর ডিসকাউন্ট যদিও শৈলি রিকোয়েস্ট করেছিল কালো লালের কিন্তু কালো রানীটা না আমি না দেখিয়ে পারলাম না কারণ শুধু শৈলি নয় তো আমার অনেক বন্ধুর রিকোয়েস্ট আছে যে ব্ল্যাকের একটা কালেকশন ভালো দেখিও কাতান সিল্কের ব্ল্যাকের কালেকশনটা পাতলি পল্লু ডিজাইনে রয়েছে আর কুচিটা পুরোটাই জমাট ফ্লোরাল মোটিভে হট পিঙ্ক কালারে তার সঙ্গে গোল্ডেনের টাচ ওয়ান সাইডে রয়েছে ব্রড বর্ডার আর তার উপরই রয়েছে ওয়ার্ক যে ওয়ার্কটা আস্তে আস্তে গেছে পুরো আঁচলেতে আঁচলটাতে কিন্তু পিঙ্ক অ্যান্ড গোল্ডেনই রয়েছে কম্বিনেশন লাইট ওয়েট বডি হাগিং এই ধরনের কালেকশনের প্রাইস হলো 4800 তার উপর ডিসকাউন্ট ডিসকাউন্টটা অ্যাভেল করো তার জন্য কল করো এই মোবাইল নাম্বারে ঘরে বসে গুছিয়ে শপিং করো শুধু তোমরা রিকোয়েস্ট করো আমার কলিগরা রয়েছে তোমাদের একটা ফোন কলের অপেক্ষায় শিলিগুড়ি সেবক রোড নিয়ার পিসি মিত্তাল বাসস্ট্যান্ডেও রয়েছে শোরুম এবং সেখানেও কিন্তু আমার সহকর্মীরা রয়েছে তোমাদের ফোন কলের অপেক্ষায় ফোন করো ঘরে বসে গুছিয়ে শপিং করো আর তার জন্য কল করতে পারো এই নাম্বারগুলোতে আর যে বন্ধুরা ইন্ডিয়ার বাইরে রয়েছো তোমরা তোমাদের কনভিনিয়েন্ট টাইম অনুযায়ী ডেফিনেটলি স্লট বুকিং করো আর যারা ইন্ডিয়ার ভেতরে রয়েছো তোমরাও স্লট বুকিং করো তাহলে তোমরাও কমফোর্টেবলি ঘরে বসে গুছিয়ে শপিংটা সারতে পারবে শিপমেন্টটাও পেয়ে যাবে একেবারে ঘরেতেই আর তার জন্য মোবাইল নাম্বারগুলো মাথায় রাখতে হবে আর আরও আরও কালেকশনের জন্য লগ অন করতেই হবে www.adimohinimohankanjilal.com বা আমাদের নতুন অ্যাপটা লোগো সমেত রয়েছে AMMKকে ডাউনলোড করতে হবে বাস হাতের মুঠোয় পেয়ে যাবে নানান রকম কালেকশন আর এই মুহূর্তে দেখাবো যে কালেকশনগুলো খুব মন দিয়ে আমি করেছি বলেছি একটা সফিস্টিকেটেড ক্লাসি লুক হবে সেগুলো দেখাবো পার্টি ওয়্যার এই কালেকশনটা দেখে যে কথাটা বলছিলাম সেটাই মনে হচ্ছে না নেটের এই লেহেঙ্গাটার
কালার টোনটা কিন্তু রয়েছে গ্রেইশ সিলভার। আর এইবারে দেখো এর নকশা হ্যান্ডমেড পুরোটাই রয়েছে কিন্তু ওয়ার্ক। তার ভেতর দিয়ে সিকোয়েন্সটা একটা আলাদা মাত্রা দিচ্ছে। দুপাট্টাটাও কিন্তু সেলফ ওয়ার্কেই রয়েছে। এর সঙ্গে ব্লাউজ পিসটাও কিন্তু সেম কালার টোনে। আমি সিলভার দিয়ে পরিয়েছি কিন্তু একেবারে সেম কালার টোনে, কারণ এই লুকটাই হচ্ছে একেবারে সফিস্টিকেটেড। এনগেজমেন্ট পার্টি, রিসেপশন পার্টিতে এইরকম একটা এক্সক্লুসিভ কালেকশনের সাজো, যেটা তোমার থাকলে শুধু তোমার, যার প্রাইস রয়েছে 15,980 আর তার উপর রয়েছে ডিসকাউন্ট। ট্রেডিশনাল কালেকশনে সাজবো কিন্তু স্মার্ট লুকে, লুকটা হবে সবার থেকে ডিফারেন্ট, কারণ যে কালেকশনটা ম্যানিকুইনে পরানো রয়েছে সেটা কিন্তু রেশম পশমিনার কালেকশন। ভেতরে বুটিটা লক্ষ্য করো সেলফ উইভিংয়ে রয়েছে। সেলফ উইভিংয়ের এই বুটিটার উপর গোল্ডেন ছোটো ছোটো জরির ফুল, তার সঙ্গে একেবারে চিকন বর্ডার, আর এটার কয়েস কালারের পাইপিংটা দিচ্ছে একটা আলাদা মাত্রা, যেমন আলাদা মাত্রা দিচ্ছে এর এই কুচিটা। সিক্স প্লেটস এই কুচিটা পুরো শাড়িটাকে ব্রাইট আর গর্জিয়াস করে দিয়েছে। তার সঙ্গে লুকটা তো সফিস্টিকেটেড আছেই, আর এর পল্লুটা রয়েছে গোল্ডেনে। কন্ট্রাস্টে ব্লাউজ পিস দেওয়া রয়েছে। আমার মনে হয়েছে একটা ফিউশন করা যাক, ব্লাউজের ক্ষেত্রে করা হোক একটা এক্সপেরিমেন্ট। দেখো তো এক্সপেরিমেন্টটা কেমন হয়েছে, তোমরা কিন্তু ডেফিনেটলি আমার ফিডব্যাক দেবে। আর এই মুহূর্তে বলবো প্রাইস 13,900, তার উপর ডিসকাউন্ট। আর এইরকম একটা কালেকশনে তুমি সাজবে আর তোমার উডবির জন্য বা হাজব্যান্ডের জন্য একটা ব্লেজার হবে না? দেখো তো এটা কেমন হবে, গ্রে কালারের রয়েছে, আর এর কিন্তু লুকটাই রয়েছে এই জায়গাটা টাক্সিডো স্টাইলে রয়েছে, এবং এই ফ্রিলগুলো কিন্তু লুকটাকে একটা চেঞ্জ দিয়েছে। এর সঙ্গে ট্রাউজারের পিস রয়েছে, আর এই সেটটার প্রাইস রয়েছে 7,550, তার উপর ডিসকাউন্ট। এই কালার টোনটাকেও কিন্তু ব্রাইট লুকে সাজানো যায়। সবসময় বলি না, হোয়াইট যদি ক্যানভাস হয় দারুণ লাগে, ব্ল্যাক যদি ক্যানভাস হয় দারুণ লাগে। দেখো তো এই স্টিল গ্রেটাকে যখন ক্যানভাস করেছি তারপর মাল্টি কালারের কাজটা কেমন লাগছে, নিচের দিকটা দেখলে বুঝতে পারবে অল ওভার কিন্তু মাল্টি কালারের কাজ রয়েছে। তার সঙ্গে রয়েছে কন্ট্রাস্টে লাল রঙের গোল্ডেন বর্ডার। আর একটু ঘুরিয়ে দেব, এর পাল্লুটা রয়েছে এইটা। শাড়িটাকে আমি ফিশ কাটে পরিয়েছি, কারণ ফিশ কাটের এই ড্রেপিংটা পুরো লুকটাকে চেঞ্জ করে দেয়, স্মার্ট আর টামির কারেকশন। এই শাড়িটা তোমরা কোন দিন পরবে সেটা তোমরা ডিসাইড করবে, আমি বরং প্রাইসটা বলে দিই 5,100, তার উপর ডিসকাউন্ট। পুজোর একটা দিন গোটা পরিবার ঠিক এইরকম কালার থিমে সেজে উঠুক, আর সেই ক্ষেত্রে শাড়ির যেমন ভ্যারিয়েশন হবে টেক্সচারেরও ভ্যারিয়েশন হবে এবং লুকেরও ভ্যারিয়েশন হবে। যদি লিলেন বেনারসিটার কথাই বলি, যেগুলো একেবারে বডি হাগিং, লাইট ওয়েট, আর লক্ষ্য করো এর বর্ডারটা চওড়া মহাপাড়ে রয়েছে, এবং এই যে ডিজাইনটা এটাই মাছের আঁশের মতো করে রয়েছে, তার সঙ্গে ফ্লোরাল মোটিভ রয়েছে, আর আঁচলটা রয়েছে এইটা। লাইট ওয়েটের এই কালেকশনটা কিন্তু ডিফারেন্ট কালার অপশন রয়েছে প্রতিষ্ঠানে, এবং সেই ক্ষেত্রে আমি সবকটাই পেস্টেল কালারই রেখেছি। তার সঙ্গে পাঞ্জাবিটা লক্ষ্য করো, পাঞ্জাবিটা কিন্তু লিলেন উইথ কটনে রয়েছে, এবং একটা গ্রেইশের সঙ্গে একটা ব্লুইশ শেডের কিন্তু দারুণ ব্লেন্ডিং রয়েছে, ব্লু কালারের পাইপিংও গেছে। আর তার ঠিক পাশাপাশি যে গ্রে কালারের পিওর কাঞ্জিভরম রয়েছে, তার সঙ্গে কিন্তু হট পিঙ্ক কন্ট্রাস্টে রয়েছে, বর্ডারের মোটিভগুলো কিন্তু পোলকার মতো সাজানো। হট পিঙ্কের জমাট কন্ট্রাস্ট আঁচল, আর তার সঙ্গে রয়েছে ব্লাউজ পিস। এটা দেখতে দেখতে নিশ্চয়ই মনে হচ্ছে যে লুকটা এলিগেন্ট হলেও গর্জিয়াস কিন্তু কোথাও না কোথাও তোমায় দেখতে লাগবেই। আর এই এক্সক্লুসিভ কালেকশনটার প্রাইস হলো 10,500, এই সেটটার প্রাইস হলো 4,300, আর লিলেন বেনারসির প্রাইস হলো 5,850, তার উপর ডিসকাউন্ট। ডিসকাউন্টটা অ্যাভেল করো তার জন্য কল করো এই মোবাইল নাম্বারে, ঘরে বসে গুছিয়ে শপিং করো। শুধু তোমরা রিকোয়েস্ট করো, আমার কলিগরা রয়েছে তোমাদের একটা ফোন কলের অপেক্ষায়। শিলিগুড়ি সেবক রোড নিয়ার পিসি মিত্তাল বাসস্ট্যান্ডেও রয়েছে শোরুম, এবং সেখানেও কিন্তু আমার সহকর্মীরা রয়েছে তোমাদের ফোন কলের অপেক্ষায়। ফোন করো, ঘরে বসে গুছিয়ে শপিং করো,
আর তার জন্য কল করতে পারো এই নাম্বারগুলোতে। আর শাড়ি কথা অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি ইউটিউবে গিয়ে স্বর্ণালী কাঞ্জিলালকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশনের জন্য বেল আইকন ক্লিক করবে আর লিংকটা প্লিজ প্লিজ শেয়ার করবে। দেখা হবে আগামীকাল নতুন কালেকশন নিয়ে, ভালো থেকো, নমস্কার।